4 ধরনের শ্যাম্পু আছে এবং 1 ধরনের কন্ডিশনার আছে। 4 ধরনের শ্যাম্পুর মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে স্যাটনিক 2-in-1। স্যাটনিক 2-in-1টা হচ্ছে যে কোনো টাইপের হেয়ার কেয়ারের জন্য আমরা দিতে পারি, যে কোনো মানুষকে দিতে পারি। এর মধ্যে এটা শুধু ক্লিন করে না, এটার মধ্যে কন্ডিশনিংও আছে। একসাথে আমরা দুটোই পেতে পারি, ক্লিনজিং এবং কন্ডিশনিং দুটোই একসাথে এর মধ্যে আমরা পেতে পারি। 21st paradigm. Stay hungry. Stay excited. যার ফলে আমরা যে কোনো মানুষকে এটা দিতে পারি। এর মধ্যে বোরাসিডস অয়েল বলে একটা জিনিস আছে যেটা ময়শ্চারাইজিং এর কাজ করে, আর ভিটামিন ই আছে। আমরা জানি যে ভিটামিন ই কিন্তু ভীষণ একটা ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের প্রোটেকশন দেয়, চুলটাকে প্রোটেকশন দেয়, চুলটাকে রিপেয়ার করে আর কি। এবং বোরাসিডস যেটা আছে সেটা কিন্তু ভীষণ ভালো ময়শ্চারাইজার একটা। এবং এইটা আমাদের চুলে কখনো জট পড়ে না এই শ্যাম্পুটা ইউজ করার সময়, এবং খুব সহজেই আমরা চিরুনি দিয়ে এটা চুলটাকে আঁচড়াতে পারি আর কি। এরপরে আমি যেটাই আসবো সেটা হচ্ছে যে অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু। অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পুর মধ্যে যেটা রয়েছে সেটা অ্যাভোকাডো বলে একটা জিনিস রয়েছে, গাছের নির্যাস রয়েছে। এই অ্যাভোকাডোর কাজ হচ্ছে যেটা আমাদের স্ক্যাল্পে যে ড্যান্ড্রাফের জন্য যে একটা লেয়ার পড়ে, মানে মরা চামড়ার যে লেয়ারটা পড়ে, সেটাকে কিন্তু ও হতে দেয় না। আর জিঙ্ক পাইরেথিনয়েড বলে একটা জিনিস আছে, যে জিনিসটা হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রাফ ইয়ে করে। আর তার সাথে সাথে যে ড্যান্ড্রাফের জন্য যে একটা মানে কি বলবো, একটা চাপ মতন যে চামড়ার উঠতে থাকে, সেগুলোকে কিন্তু কন্ট্রোল করে। আর যে চুলকানি ভাব হয়, একটা ড্যান্ড্রাফ হওয়ার জন্য যে স্ক্যাল্পে যে চুলকানি হয়, সেটা কিন্তু এই জিঙ্ক পাইরেথিনয়েডের জন্য হতে পারে না। এর সাথেও কিন্তু ভিটামিন ই আছে, যেটা ময়শ্চারাইজিংয়ের কাজ করে, প্লাস রিপেয়ার করে, প্লাস অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। এবং এই প্রত্যেকটা শ্যাম্পু এবং প্রত্যেকটা প্রোডাক্টসের মধ্যে স্যাটনিক 100% কিন্তু স্যাটিসফ্যাকশন গ্যারান্টি আছে। এবং 4 সপ্তাহ যদি আমরা এই অ্যান্টি ড্যান্ড্রাফ কন্ট্রোল কন্টিনিউয়াসলি ইউজ করি উইথ পরে আমি বলবো কন্ডিশনারের সাথে, তাহলে কিন্তু একদম আমাদের ড্যান্ড্রাফ চলে যাবে। এই স্যাটিসফ্যাকশন গ্যারান্টিটা আছে। এবং 100% স্যাটিসফ্যাকশন গ্যারান্টি, যদি এটা না অ্যাপ্রুভড হয় তাহলে এটা কিন্তু ফেরতযোগ্য। এবং এরপরে আমি যে শ্যাম্পুটা বলবো সেটা হচ্ছে যে হেয়ার ফল শ্যাম্পু, স্যাটনিক হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পু, যেটা আমরা প্রচুর মানুষ হেয়ার ফলে ভুগি, মানে চুল পড়ে যাওয়ার সমস্যায় ভুগছি, এবং যত দিন যাচ্ছে তত এটা বেড়েই চলেছে মানুষের মধ্যে। এই হেয়ার ফল শ্যাম্পু আমাদের কাছে এসছে, যে হেয়ার ফল শ্যাম্পুর মধ্যে রয়েছে গ্রাফসিড অয়েল রয়েছে। যে গ্রাফসিড অয়েলটা করে কি, আমাদের স্ক্যাল্পের যে চামড়াটা রয়েছে সেই চামড়াটার মধ্যে পুরনো চামড়াগুলো থেকে নতুন চামড়া তৈরি করতে সাহায্য করে এই গ্রাফসিড অয়েলটা। এছাড়া যেটা রয়েছে সেটা ভীষণভাবে আমাদের ইয়ে করে, এখানেও ভিটামিন ই আছে। এখানে আরেকটা যেটা রয়েছে সেটা মালবেরি এক্সট্র্যাক্ট রয়েছে, যেটাও অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে এবং চুলের গ্রোথটাকে বাড়ায়, চুলের গ্রোথ হতে সাহায্য করে আর কি এটা। এবং হেয়ার ফল শ্যাম্পুর যেটা মেন জিনিস সেটা হচ্ছে স্ক্যাল্পের সার্কুলেশনটাও বাড়ায় এবং চুল পড়তে দেয় না। আমাদের চুল দুভাবে পড়ে, একটা হচ্ছে পুরো বাল্ব সমেত যখন চুলটা পড়ে সেটা কিন্তু নর্মাল, এবং সেটা নর্মালি হয়, সেটা ন্যাচারাল জিনিস। কিন্তু যখন আমাদের চুল পড়ছে কিন্তু তাতে কোনো বাল্ব থাকছে না, শুধু ভেঙে গিয়ে পড়ছে, সেটা কিন্তু হচ্ছে হেয়ার ফল। এবং এই যে ব্রেকেজ হচ্ছে চুলের, এটা কিন্তু আমাদের স্যাটনিক হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পু কিন্তু ইউজ করলে এই ব্রেকেজটা কিন্তু চুলের হয় না এবং চুল পড়া বন্ধ হয়। প্রায় আমরা মাসে 1800 চুল সেভ করতে পারি যদি আমরা স্যাটনিকের এই রেঞ্জটার, এই স্যাটনিক হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পুটা যদি আমরা ইউজ করি। হ্যাঁ, এরপরে আমি যেটা চলে যাব, যেটা ভীষণভাবে আমরা সবাই আজকালকার ভুগছি, সেটা হচ্ছে যে কালারের জন্য আমাদের চুল নষ্ট হয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, এবং কালারটাকে বেশি দিন রাখাও যাচ্ছে না। কালারটা বারবার শ্যাম্পু করার পরে কালারটা উঠেও যাচ্ছে। সেই জন্য স্যাটনিক নিয়ে এসছে স্যাটনিক গ্লসি রিপেয়ার শ্যাম্পু, যে শ্যাম্পুটা মানে আপনি কালার করার পরে যদি আমরা 45 বারও যদি এই শ্যাম্পুটা দিয়ে ওয়াশ করি তাহলে কিন্তু আমাদের কালার উঠবে না। এবং কালারের পেছনে আমাদের প্রচুর পয়সা খরচা হয়, সেই খরচাটাও কিন্তু আমরা বাঁচাতে পারবো। কারণ দুরকমভাবে আমরা বাঁচাতে পারবো, একটা হচ্ছে শুধু পয়সা বাঁচাতে পারবো না, আমাদের চুলকেও বাঁচাতে পারবো যদি আমরা এই শ্যাম্পুটা ইউজ করি। এর মধ্যে রয়েছে পমগ্রেনেট, যেটা হচ্ছে বেদানার রস রয়েছে, যেটা চুলের রংটাকে একদম স্টে করানোর জন্য দেওয়া হয়েছে। আর এর সঙ্গে সঙ্গে আর একটা আছে গ্রাফসিড এক্সট্র্যাক্টও এর মধ্যে রয়েছে, যেটা আমাদের চুলকে অনেক স্ট্রেংথ দিচ্ছে, রিপেয়ার করছে।
এবং চুল যে ড্রাই হয়ে যাচ্ছে বা ময়েশ্চারলেস হয়ে যাচ্ছে সেটাকেও কিন্তু ময়েশ্চার দিচ্ছে। এটা হচ্ছে গ্লসি রিপেয়ার শ্যাম্পু। এবং গ্লসি রিপেয়ার শ্যাম্পু যখনই আমরা ইউজ করব তখনই কিন্তু আমরা সবসময় কন্ডিশনার ইউজ করব। আমরা হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পু যখন ইউজ করব বা অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু যখন ইউজ করবো, আমরা যে কোনো শ্যাম্পু ইউজ করি না কারণ আমরা সবসময় চেষ্টা করব আমাদের এই কন্ডিশনারটা ইউজ করতে। আমাদের একটাই কন্ডিশনার আছে, 4টে শ্যাম্পু আছে। এই কন্ডিশনারটা কিন্তু ভীষণভাবে শ্যাম্পুর এফেক্টটাকে আপনার রাখবে। সুতরাং সব সময়ের জন্য আমরা কন্ডিশনার ইউজ করব এবং যখন আমরা গ্লসি রিপেয়ার শ্যাম্পুর সাথে কন্ডিশনার ইউজ করব তখনই কিন্তু 45 ওয়াশ পর্যন্ত আপনার স্যাটিসফ্যাকশন থাকবে এবং 100% স্যাটিসফ্যাকশন গ্যারান্টি থাকবে।